হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? মৌকিচেন ফুড ব্লগস থেকে আমি মৌমিতা বলছি। আজকে আমার বাড়িতে ছোট ভাগ্নি, বড় ভাগ্নি, ননদ, নন্দাই সবাই এসছে। এই জন্য আজকে আমার তাড়া আছে, তাই সেই জন্য চট জলদি রান্নাটা সেরে ফেলে আমরা জু দেখতে যাব। আগেই ভাতটা করে ফেলেছিলাম, আলু পোস্ত করে ফেলেছি, আর একটু চিকেন কষা করব। পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব দিয়ে দিয়েছি, একটু ভাজা হবে। আর এদিকে আমি চিকেনটাকে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধ ঘন্টার মতো। ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব। ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, তারপরে অল্প গরম জল ঢেলে দিলাম। চিকেনটা রান্না হয়ে গেছে। ভীষণ ফটোটা ব্ল্যাক হয়ে গেল, এত ওইদিকে ওইদিকে দেখো, খিদে পেয়ে গেছে। হোয়াইটটাই তো বাট। ওগুলোকে খায় না।
काट देगा बाहर, ट्रॉली काट के अंदर कर देगा, फिर रास्ता पर साइड में উল্টে যাবে চলে। এই কম ওকে হিপোর পিঠে চাপিয়ে দি বলো। চলো চলো চলো, ভয় পাবে না কিন্তু। হ্যাঁ, হিপোট এখন ডুবে আছে। দূর এতটুকু উঠেছে, এইটুকু মুখটা তুললো, এই আবার ব্যাস। গ্রিন কালারের কি সুন্দর, ব্লু। আলা হয়ে যাবে কিন্তু, আর উঠতেও পারবে না। কাকাতুয়া বুবু দেখেছো?